ডান্স করার সময় মেয়েটির মাথা ল্যাম্পে আঘাত লাগে, যার কারণে মেয়েটি অজ্ঞান হয়ে যায়। এটা দেখে ছেলেটি ভয় পেয়ে যায়। তখনই ঘরের বাইরে মেয়েটির বন্ধু এসে পড়ে, তাই ছেলেটি ভয় পেয়ে যায়। তারপর যখনই মেয়েটির বন্ধু ঘরের ভিতরে আসে তখনই সে মেয়েটিকে ধরে নাচার নাটক করতে থাকে। তারপর সে ভুল করে মেয়েটিকে একটি ঘুষি মেরে দেয়, তাই ওই মেয়েটি অজ্ঞান হয়ে যায়। তখনই ঘরের বাইরে মেয়েটির আরেকটি বন্ধু চলে আসে, যার ফলে ছেলেটি আরো ভয় পেয়ে যায়। আর তাড়াহুড়ো করে সে দুজন মেয়েকে ডাইনিং টেবিলে বসিয়ে দেয়। তারপর যখন তাদের বন্ধু ঘরে আসে তখন তাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু মেয়েরা কিছু উত্তর দেয় না। কিন্তু যখনই ছেলেটি তাকে কিছু জিজ্ঞেস করবে তখনই সে নিজেকে বাড়ি দিয়ে অজ্ঞান করে দেয়। এবার এই ছেলেটির কপালে তো দুঃখ অপেক্ষা করতেছে।